ডোন্ট টক উইথ ইউর গার্লফ্রেন্ড। যদি গার্লফ্রেন্ড থাকে আগে তো ব্রেকআপ করবেন। 2 নাম্বার, কখনো কোনো মেয়ের সঙ্গে ফোনে ইটিস পিটিস করা যাবে। এই যে রাতের বেলা যখন একটা যুবক, ফর এক্সাম্পল বলছি, এখানে কারো এরকম কিছু নাই, আমি বিশ্বাস রাখি এইটা, যখন কোনো একজন যুবক রাতে কোনো মেয়ের সঙ্গে কথা বলে, মেয়েদের ভয়েসটা হচ্ছে এমন একটা ভয়েস যে ভয়েসে পুরুষের যৌন যে চাহিদা এটা বাড়তে থাকে, ফলে যুবকটা মাস্টারবেশন করতে বাধ্য হয়। এজন্য যখন আপনি একা আছেন, ট্রাই করেন একা হওয়ার থেকে বের হয়ে আসা, এবং কখনো একাকিত্ব সময়ে কোনো মেয়ের সঙ্গে, গার্লফ্রেন্ড হোক, কোনো মেয়ে ফ্রেন্ড হোক, ভাবি হোক, মামি হোক, অন্য যে কেউ হোক না কেন, কারোর সঙ্গে একাকিত্ব সময়ে রাতের বেলা অন্য সময় কথা বলবেন না।